কালো মেয়ে, আমি সেই কালো মেয়ে। কালো হওয়াটা যেন আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ। আমি কালো বলে আমাকে ছোট্টবেলা থেকে অনেক অপমান, অবহেলা সহ্য করেই বড় হতে হয়েছে। আমি কালো বলে আমাকে অনেকে পছন্দ করতো না, ভালোবাসতো না। বাড়িতে কখনো আত্মীয় স্বজন এলে তারা আমায় কাছে ডেকে আদর করতো না, বরঞ্চ তারা আরো বলতো, আরে এ তো কয়লার থেকেও কালো। তারা আমার জন্য কখনো কোনো কিছু ভালোবেসে নিয়ে আসতো না। সবাই আমায় অবহেলা করত। কিন্তু আমার মা, সে আমাকে সব থেকে বেশি ভালোবাসতো। আমি কালো বলে আমার সাথে কেউ মিশতো না, আমার কোনো বন্ধু বান্ধবও হতো না। বরঞ্চ আমাকে দেখলেই সবাই হাসি মজা করত, আরে এ তো কত কালো, কোনোদিনও এর বিয়ে হবে না। শুধুমাত্র আমাকে নয়, আমার বাবা মাকেও বলতো। এটা আমার পরিবারের লোকেরা অনেকেই মাঝে মাঝে আমার বাবা মাকেও মনে করিয়ে দিত। আর পাড়ার জেঠিমা, কাকিমা, তারা তো আছেই, সারাক্ষণ কালো মেয়ে বলেই ডাকতো। আমার যে একটা সুন্দর নাম ছিল, সেটা যেন ওদের সাথে সাথে আমিও ভুলে গেছিলাম কালো মেয়ে শুনতে শুনতে। আস্তে আস্তে যখন বড় হলাম, বাইরে বেরোলাম, তারপরে যখন বাসে ট্রেনে যেতাম, তখন কিছু মানুষ গায়ে গা ঠেকাতো না। গায়ে গা ঠেকলে কেমন যেন সরে বসতো, কারণ আমি কালো। মাঝে মাঝে সৃষ্টিকর্তার কাছে বলতাম, এ কি আমারই অপরাধ? কেন তুমি এ সমাজে পাঠালে আমাকে? এই সমাজ, এই সমাজের মানুষ কোনো কিছুই তো আমার জন্য নয়। সবকিছুর শেষে রাত্রে যখন ঘুমোতে যেতাম, তখন বালিশ আঁকড়ে ঘুমড়ে কাঁদতাম, শুধু চোখের জল পড়তো। কি অপরাধ করেছি আমি যে এত অবহেলা সহ্য করতে হচ্ছে আমাকে? আর সৃষ্টিকর্তার কাছে অভিযোগ জানাতাম। মাঝে মাঝে বলতাম, তুমি আমাকে তুলে নাও। মাঝে মাঝে মনে হতো নিজেকে শেষ করে ফেলি, কিন্তু সে সাহসটা হতো না, কারণ তখনই যেন আমার মায়ের মুখটা আমার সামনে ভেসে উঠত। কিন্তু আস্তে আস্তে যখন বাইরে বেরোতে শুরু করলাম, তখন দেখলাম কত মানুষ এমন আছে যাদের হাত নেই, পা নেই, শরীরের হয়তো কোনো না কোনো একটা অঙ্গ নেই। তখন যেন নিজেকে সুন্দর বলে মনে হতে শুরু করলো। মনে হলো আমি তো অনেক সুন্দর, ভগবান তো আমাকে শরীরের সমস্ত অঙ্গ সুস্থ সবল দিয়েছে। এতদিন নিজেকে আমি দেখতে পাইনি। ঠিক করে নিলাম, আর কারো কথায় কষ্ট পাবো না, আর কারো কথায় গায়ে লাগাবো না। এবার আমি নিজেকে ভালোবাসবো। যাদের হাত নেই, পা নেই, ঘর নেই, পরিবার নেই, যদি তারা বেঁচে থাকতে পারে, তাহলে আমারও অধিকার আছে। মনে হতে শুরু করলো আমি কালো, এটা আমার অপরাধ নয়। যে মানুষগুলো আমায় অবহেলা করছে, যে মানুষগুলো আমায় কালো বলছে, যে মানুষগুলো আমায় নিয়ে হাসাহাসি করছে, এটা তাদের অপরাধ। কারণ তারা মূর্খ, তারা অশিক্ষিত, তারা সৃষ্টিকর্তার দানকে মেনেই নিতে পারছে না। ভালোবাসবে তো দূরের কথা, আমি তাদেরকে ঘৃণা করি, যারা কালো বলে গায়ের রং শুধুমাত্র তাকে অবহেলা করে। আমি নিজেকে ভালোবাসতে শুরু করলাম। আমি সৃষ্টিকর্তার দান, আমি কারোর অবহেলার পাত্র নই। তারপর থেকে সত্যিই আমি নিজেকে ভালোবাসতে শুরু করি। কে আমায় ভালোবাসলো আর কে ভালোবাসলো না, আমি তার পরোয়া করি না, আর কখনো করা উচিত নয়। কত মানুষ কত রকমের কষ্ট নিয়ে পৃথিবীতে এসেছে, আর আমি তো শুধুমাত্র কালো। আমি আমার চোখে সুন্দর, আমি আমার কাছে পরিপূর্ণ। আমার সৃষ্টিকর্তা আমাকে পরিপূর্ণ করে পাঠিয়েছে। আজ আর কোনো অভিযোগ করি না, শুধু ভাবি যারা অবহেলা করেছে, ভগবান যেন তাদের মঙ্গল করে।